বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না 26শে মার্চ 2022 তারিখ থেকে বাংলাদেশ রেলওয়ের অনলাইনে টিকিট বিক্রির নতুন নিয়ম চালু করা হয়েছে। অর্থাৎ পুরনো নিয়মে সকল প্রকার অনলাইনে টিকিট বিক্রিকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আপনারা নতুন নিয়মে অনলাইনে কিভাবে ট্রেনের টিকিট ক্রয় করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন এবং কিভাবে পেমেন্ট করবেন এর সবকিছুই A to Z জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা এর জন্য আপনাকে প্রথমেই আপনার মোবাইল থেকে একটি ওয়েব ব্রাউজারে যেতে হবে। তো আমি আমার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করছি। ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা বন্ধুরা এখানে সার্চ করবেন eticket.railway.gov.bd এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করলে আপনারা একটা ওয়েবসাইট পেয়ে যাবেন বাংলাদেশ রেলওয়ের। বন্ধুরা আমি এই অ্যাড্রেসটি আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও চাইলে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করতে পারবেন। তো এই ওয়েবসাইটটিতে আসার পরে বন্ধুরা আপনারা এখানে উপরে ডান দিকে দেখতে পারতেছেন 3 লাইন মেনু দেওয়া রয়েছে। এই 3 লাইন মেনুটাতে আপনাদেরকে প্রথমে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে 3 নম্বর সেকশনে দেখতে পারতেছেন রেজিস্টার অপশনটি রয়েছে। তো আপনাদেরকে এখানে প্রথমে রেজিস্টারে ক্লিক করতে হবে। বন্ধুরা এখানে রেজিস্টারে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন কতগুলো ইনফরমেশন আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো আপনারা এই ইনফরমেশনগুলো আপনাদের ন্যাশনাল আইডি কার্ড অথবা আপনাদের জন্ম সনদ অনুযায়ী আপনারা এখানে ফিল আপ করতে পারবেন। তো আমি আমার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী আমি এখানে এই ইনফরমেশনগুলো ফিল আপ করবো। তো এখানে প্রথমে আমাকে নাম দিতে হবে। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এরপর আপনাকে এখানে একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এরপর আপনাকে আপনার মোবাইলে থাকা সচল একটি নাম্বার এখানে দিতে হবে। তো এখানে আমার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা এরপর আপনাকে আবারও মোবাইল নাম্বারটি কনফার্ম করতে হবে এখানে। তো বন্ধুরা এরপর দেখতে পারতেছেন এখানে ইন্টার পাসওয়ার্ড দিতে বলতেছে। তো আমাকে একটি নতুন পাসওয়ার্ড তৈরি করে এখানে দিতে হবে। এখানে 2বার দিতে হবে ইন্টার পাসওয়ার্ড, তারপর আবারও কনফার্ম পাসওয়ার্ড করতে হবে। তো আমি এখানে আমার ইচ্ছা মতন একটি পাসওয়ার্ড বসিয়ে দিচ্ছি। বন্ধুরা এখানে একটি পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পরে আমার পরের ধাপে দেখতে পারতেছেন আইডেন্টিফিকেশন টাইপ, অর্থাৎ এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার বার্থ সার্টিফিকেট অথবা এনআইডি দিয়ে এখানে আপনার ভেরিফিকেশন করতে পারবেন। তো আমি এনআইডি দিয়ে যেহেতু করব সেহেতু আমি এখানে এনআইডিতে ক্লিক করব। এরপর বন্ধুরা আমাকে এখানে এনআইডির নাম্বারটি দিতে হবে। তো আমি আমার এনআইডির নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি আমার এনআইডির নাম্বারটি ভালোভাবে এখানে বসিয়ে দেওয়ার পরে এখানে নেক্সট স্টেপে আমাকে এখানে পোস্ট কোড দিতে হবে। আমার বাড়ির যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসের পোস্ট কোড এখানে আমি বসিয়ে দিচ্ছি। আমার অ্যাড্রেস পোস্ট কোডটি বসিয়ে দেওয়ার পরে এখানে বন্ধুরা আমার বাড়ির অ্যাড্রেস দিতে হবে। তো আমি আমার এনআইডি অনুযায়ী আমি আমার অ্যাড্রেসটি এখানে সুন্দরভাবে বসিয়ে দেব। বন্ধুরা আপনারা আপনাদের অ্যাড্রেসটি এখানে সুন্দরভাবে প্রবেশ করানোর পরে এখানে আপনাদেরকে সাইন আপে ক্লিক করতে হবে। তো আমি এখানে সাইন আপে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা এখানে সাইন আপে ক্লিক করার পরে আপনাদেরকে এখানে ইন্টার ওটিপি কোড দিতে হবে। আপনার মোবাইল নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড অথবা ওটিপি কোড চলে যাবে। তো সেই কোডটি আপনাকে কিন্তু এখানে দিতে হবে। তো আমার মোবাইলে একটি কোড চলে আসছে। তো আমি এখানে কোডটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমি আমার ওটিপি কোডটি এখানে বসানোর পরে এখানে আপনাদেরকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। তো আমি এখানে কন্টিনিউয়ে ক্লিক করে দিচ্ছি। বন্ধুরা এখানে কন্টিনিউয়ে ক্লিক করার পরে কিন্তু আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা এখন কিন্তু চাইলে আমি আমার অনলাইনে ট্রেনের টিকিটটি এখানে কাটতে পারবো। বন্ধুরা এখানে ট্রেনের টিকিটটি কাটার জন্য আমাকে এখানে ইনফরমেশনগুলো দিতে হবে। তো এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন ফর্ম দেওয়া রয়েছে। তো এখানে ফর্মে ক্লিক করলে আপনাকে দিতে হবে আপনি কোথা থেকে যাত্রা শুরু করবেন। তো যেহেতু আমি ঢাকা থেকে যাত্রা শুরু করবো আমি এখানে ঢাকা লিখব। ঢাকা লেখার সঙ্গে সঙ্গে বন্ধুরা দেখুন এখানে ঢাকা চলে আসছে এবং ঢাকা ক্যান্টনমেন্ট চলে এসছে। তো আমি এখানে ঢাকা দিব। ঢাকা দেওয়ার পরে এখানে নিচে 2 দেখতে পারতেছেন। 2 মানে আমি যেখানে যাব আর কি, যেখানে আমার গন্তব্যস্থল। তো আমি যেহেতু এখানে চট্টগ্রামে যাব তো আমি এখানে চট্টগ্রাম লিখব। বন্ধুরা দেখুন এখানে চিটাগং চলে আসছে। তো আমি এখানে চিটাগং ক্লিক করে দিচ্ছি। এরপর দেখুন বন্ধুরা এখানে নিচে আসছে ডেট অফ জার্নি, মানে আপনি কয় তারিখে জার্নি করতে যাচ্ছেন। তো আমি যেহেতু 12 তারিখে জার্নি করতে যাচ্ছি তো আমি এখানে 12 তারিখে ক্লিক করে দিব। এরপর বন্ধুরা দেখুন এখানে লেখা আসছে চুজ ক্লাস, মানে কোন ক্লাসের টিকিট আমি কাটতে যাচ্ছি। তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমি এখানে আমার ক্লাসগুলো দেখতে পারবো, এসি, তারপরে স্নিগ্ধা, এরকম সবগুলো ক্লাস দেওয়া রয়েছে। তো আমি এখানে যেহেতু স্নিগ্ধাতে যাব তো আমি এখানে স্নিগ্ধা ক্লিক করে দিব। বন্ধুরা এখানে স্নিগ্ধাতে ক্লিক করে দেওয়ার পরে আমি এখানে ফাইন্ড টিকিট করতে হবে। এখানে ফাইন্ড টিকিটে ক্লিক করে দিব। বন্ধুরা এখানে আসার পরে আপনারা প্রথমে দেখতে পারবেন ঢাকা থেকে চিটাগংয়ে যতগুলো ট্রেন অ্যাভেলেবেল রয়েছে সেই ট্রেনের নামগুলো কিন্তু এখানে অটোমেটিক্যালি চলে আসছে।
এবং কোন ট্রেনে কতটা সিট অ্যাভেলেবেল রয়েছে এবং কোন ট্রেনটি কয়টার সময় ছেড়ে যাবে এবং কোন ট্রেনের টিকিটের দাম কত, সেই অপশনগুলো কিন্তু এখানে সুন্দরভাবে চলে আসছে। তো আমরা প্রথম থেকে একটু দেখি। প্রথমে দেওয়া রয়েছে সোনার বাংলা এক্সপ্রেস। সোনার বাংলা এক্সপ্রেস কিন্তু সকাল 7টা থেকে ছেড়ে যাবে এবং সোনার বাংলার এখানে দেখতে পারতেছেন 25টা সিট এখনও অ্যাভেলেবেল রয়েছে এবং প্রতিটা সিটের দাম হচ্ছে 700 টাকা। এরপর আমরা মহানগর প্রভাতীতে দেখতে পারতেছি বন্ধুরা, এটা 7:45 ছেড়ে যাবে এবং এখানে অ্যাভেলেবেল সিট রয়েছে বন্ধুরা 41টা এবং এর প্রতিটা সিটের মূল্য কিন্তু 570 টাকা। এবং বন্ধুরা এখানে 3 নম্বরে দেখতে পাচ্ছি সুবর্ণ এক্সপ্রেস। সুবর্ণ এক্সপ্রেস বিকাল 4:30 ছাড়বে, কিন্তু এখানে কোনো অ্যাভেলেবেল সিট নেই, এখানে শূন্য দেখতে পারতেছেন আপনারা। এরপর আপনারা মহানগর এক্সপ্রেসে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা রাত 9:20 ছাড়বে এবং এখানেও কিন্তু কোনো সিট অ্যাভেলেবেল নেই, এখানেও শূন্য দেখতে পারতেছেন আপনারা। এরপর বন্ধুরা এখানে তুর্না এক্সপ্রেস দেওয়া রয়েছে, রাত 11:30 ছাড়বে, কিন্তু এখানেও কোনো সিট অ্যাভেলেবেল নেই, এটাও শূন্য। তো বন্ধুরা আমাদেরকে প্রথম দিকে যেতে হবে, এখানে সোনার বাংলা অথবা মহানগর এক্সপ্রেসে আমরা চাইলে কিন্তু টিকিট কাটতে পারবো। তো আমি এখানে মহানগর প্রভাতীতে এখানে ভিউ সিটসে ক্লিক করব। বন্ধুরা এখানে ভিউ সিটসে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন চুজ ইউর সিটস, ম্যাক্সিমাম 4 সিটস ক্যান বি বুকড অ্যাট এ টাইম। অর্থাৎ আপনারা আপনার এই অ্যাকাউন্টটি দিয়ে কিন্তু আপনারা বন্ধুরা সর্বোচ্চ 4টি সিট ক্রয় করতে পারবেন। তো আর এখানে নিচে দেখতে পারবেন আপনার সিটগুলো এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেই সিটগুলো গ্রে কালারের দেওয়া রয়েছে এই সিটগুলো কিন্তু বুকড হয়ে গিয়েছে এবং যেই সিটগুলো দেখা যাচ্ছে সাদা রঙের হয়ে রয়েছে এই সিটগুলো ফাঁকা রয়েছে। এবং আপনারা চাইলে এখানে এই অপশনটিতে উমো 10 সিটস লেখা রয়েছে, এই অপশনটিতে ক্লিক করলে কিন্তু অন্যান্য বগিগুলো এখানে চেক করতে পারবেন। এখানে পরের বগিটি দেওয়া রয়েছে 11 সিটস রয়েছে, তারপরে 13 সিটস। তো এই বগিগুলোতেও আমরা কিন্তু এখানে ক্লিক করতে পারবো। তো আমি এখানে যেই সিটটার বগিটা রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি। এই বগিটাতে বন্ধুরা দেখতে পারতেছেন এইখানে কতগুলো সিট ফাঁকা রয়েছে। তো আপনাদের পছন্দ মতন বগি সিলেক্ট করে কিন্তু আপনারা এখান থেকে টিকিট ক্রয় করতে পারবেন। তো আমি এখান থেকে একটা সিট এখানে পিছনের দিকে একটা সিটে সিলেক্ট করতেছি। তো এখানে যেই সিটটা আমি সিলেক্ট করছি বন্ধুরা, এই সিটটা দেখুন এখানে 52 নম্বর সিট। এই সিটটা কিন্তু সবুজ রঙের এখন সিলেক্ট করা দেখাচ্ছে, অর্থাৎ আমার এই সিটটা সিলেক্ট হয়ে গিয়েছে। তো এখানে সিলেক্ট করার পরে বন্ধুরা আপনারা নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে আপনারা দেখতে পারবেন কন্টিনিউ পারচেস কথাটা লেখা রয়েছে। তো আপনারা এখানে ক্লিক করে দিবেন কন্টিনিউ পারচেসে। বন্ধুরা কন্টিনিউ পারচেসে ক্লিক করার পরে আপনারা পরের পেজে দেখতে পাচ্ছেন এখানে আমার নাম চলে আসছে, তারপরে প্যাসেঞ্জার টাইপ চলে আসছে, আমার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস সব কিছু এখানে সুন্দরভাবে শো করতেছে। আমি কোন টিকিটটি ক্রয় করেছি সেই টিকিট নাম্বারটি এখানে শো করতেছে এবং কত টাকা দাম সেটার শো করতেছে। এবং এখানে টিকিটের প্রাইসের সঙ্গে কিন্তু বন্ধুরা এখানে ভ্যাট আমার 86 টাকার মতো লেগেছে এবং সার্ভিস চার্জ 20 টাকা সহ টোটাল আসছে এখানে আমার 676 টাকা দেখাচ্ছে। বন্ধুরা আপনারা আরেকটু নিচে আসলেই দেখতে পারবেন এখানে কিন্তু আপনারা বিকাশ দিয়ে এই পেমেন্টটি করতে পারবেন। এখানে বর্তমানে বিকাশ অপশনটি রয়েছে, সম্ভবত সামনের দিনগুলোতে নগদ অথবা অন্যান্য মোবাইল ব্যাংকিংগুলো এখানে চলে আসবে। তো আপনারা বিকাশ দিয়ে কিন্তু এখানে পেমেন্টটি করতে পারবেন। তো বন্ধুরা আমরা আমাদের পারচেসটি কনফার্ম করার জন্য এখানে বিকাশে ক্লিক করে দিব। বিকাশে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পারবেন কনফার্ম পারচেস লেখাটা চলে আসবে। তো এখানে এরপর কনফার্ম পারচেসে ক্লিক করে দিতে হবে। কনফার্ম পারচেসে ক্লিক করলে বন্ধুরা এটা রিডাইরেক্ট হয়ে বিকাশের অপশনে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন বিকাশের পেজটি চলে আসছে। তো এখানে আপনাদেরকে আপনাদের বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার বিকাশ অ্যাকাউন্টটি এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনারা এখন যদি পেমেন্ট করতে চান তাহলে কিন্তু আপনারা এখানে আপনাদের বিকাশ নাম্বারটি এবং এরপর বিকাশের পিন কোডটি প্রবেশ করিয়ে আপনারা আপনাদের টিকিটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এবং বন্ধুরা আপনাদের টিকিটটি ক্রয় কনফার্ম হলে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের টিকিটটি ডাউনলোড করতে পারবেন। আপনারা আপনাদের টিকিটটি এখান থেকে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনারা চাইলে আপনারা যে কোনো কম্পিউটারের দোকান থেকে সেই টিকিটটি প্রিন্ট করতে পারবেন। সেখান থেকে প্রিন্ট করে আপনাদেরকে কিন্তু স্টেশনে গিয়ে সেই টিকিটটি আপনাদেরকে শো করতে হবে। এবং বন্ধুরা আপনার বাসায় যদি প্রিন্টার থেকে থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাসায় সেই টিকিটটি প্রিন্ট করে নিয়ে যেতে পারবেন স্টেশনে এবং আপনার যাত্রার জন্য আপনাকে কিন্তু এই টিকিটটি অবশ্যই আপনাকে বহন করতে হবে। আপনি মোবাইলের কোনো কনফার্মেশন SMS দেখালে কিন্তু এটাই কাজ করবে না, আপনাকে অবশ্যই এই
এর টিকিটটি প্রিন্ট আউট করতে হবে কোনো কম্পিউটার দোকান অথবা আপনার নিজের বাসা থেকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এভাবেই খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা ট্রেনের টিকিট ক্রয় করতে পারবেন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, এবং মোবাইল সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করি আপনার সকল কমেন্টের উত্তর দেওয়ার। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমি শীতল নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।